আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় লক্ষ্য করে দেখি আমাদের অডিওতে অনেক সময় আশপাশ থেকে অনেক ব্যাকগ্রাউন্ডের সাউন্ড আসে। তো এই এই সাউন্ডগুলো আমাদের জন্য অনেক বিরক্তিকর। তো এই জিনিসগুলা আমরা কি করে ঠিক করতে পারি? তো আজকে আমরা জানবো এটা কি করে ঠিক করা যায়। তো আমি এর জন্য ব্যবহার করেছি অডাসিটি নামের একটি অ্যাপ। তো চলুন আমরা ভিডিওতে যাই এবং দেখি কি করে এটা করা যায়। আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি শিখবো সেটি হলো কিভাবে অডিও ব্যাকগ্রাউন্ড নয়েজ ডিলিট করা যায়। তো আমরা অনেক সময় লক্ষ্য করি, আমরা যখন স্ক্রিন ভিডিও করি তখন ব্যাকগ্রাউন্ড থেকে অনেক বাজে সাউন্ড আসে। তো এই সাউন্ডটা রিমুভ করার জন্য প্রথমে আমরা করতে পারি ফরম্যাট ফ্যাক্টরি থেকে গিয়ে সেখান থেকে আমরা হচ্ছে অডিওটা কেটে অডাসিটিতে রিমুভ করে আবার ফরম্যাট ফ্যাক্টরিতে ওই সাউন্ডটা অ্যাডজাস্ট যুক্ত করে দিতে পারি। তো আমরা আজকে ওটাতে যাবো না, আমরা একটা লেসন ওটাতে যাবো। তো আজকে আমরা যাবো হচ্ছে অডাসিটিতে কিভাবে সাউন্ডটা রিমুভ করা যায়, ব্যাকগ্রাউন্ডের এই সাউন্ডটা। তো আমরা প্রথমে চলে যাবো অডাসিটিতে। এখানে আমরা অ্যাড দেব, একটা সাউন্ড অ্যাড দেব। সরি, আমরা এখান থেকে একটা নতুন সাউন্ড ক্রিয়েট করলাম। এই যে আমরা যে কথাগুলো বলতেছি এগুলাই একটু রেকর্ড হোক কিছুক্ষণ। হ্যাঁ, ওকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সাউন্ডগুলো আমি যখন কথা বলছি তখন এই যে এই ওয়েভগুলো উপরের দিকে উঠে গেছে, আর যখন আমি চুপ ছিলাম তখন এই যে দেখুন এই ওয়েভগুলো, এগুলাই হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাউন্ড। এগুলো হচ্ছে সাধারণত ব্যাকগ্রাউন্ড থেকে আসছে। তো এগুলোকে আমাকে রিমুভ দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা করবো কি, প্রথমে এই অংশটা একটু সিলেক্ট করে নেব। এটা সিলেক্ট করার পর আমরা যাব হচ্ছে এফেক্টসে যাই, এই নয়েজ রিডাকশনে যাব। তারপর এখান থেকে আমরা গেট প্রোফাইল সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর আমরা আবার এই জায়গায় আসলাম, আসার পর এই পুরাটাকে আমরা সিলেক্ট করব। সেক্ষেত্রে আমরা করব কি, এর উপরে ডাবল ক্লিক করব, ব্যাস, তাহলে পুরোটা সিলেক্ট হয়ে গেছে। এখন আবার আমরা নয়েজ রিডাকশনে যাব। নয়েজ রিডাকশনে যাওয়ার পর এই যেখানে আপনার মাত্রা, এখানে যে এই 14টা দেখতেছেন এটার মাত্রাটা আপনারা দেখতে পাবেন। তো আমার নয়েজ যেহেতু একটু বেশি, আমি একটু বেশি করব। হ্যাঁ, 34-34-এ দিয়ে রাখলে মানে ভালো, একটু কমাই দিই। হ্যাঁ, একটু 30 রাখা যায়। তো এটা দেওয়ার পর আমি শুনে যে আমরা যে কথাগুলো বলতেছি এগুলাই একটু রেকর্ড কিছু না। তো আমরা এটা শুনলাম, আরেকবার শুনে নিই। এই যে আমরা যে কথাগুলো বলতেছি এগুলাই একটু রেকর্ড কিছু না। ওকে, আরেকবার শুনে নিই। এই যে আমরা যে কথাগুলো বলতেছি এগুলাই একটু রেকর্ড কিছু না। হ্যাঁ, এটাতে তাও একটু বেশি আওয়াজ আসতেছে। আমি এটা 34 দিব। ওকে, 34 দেওয়ার পর আমি এটাকে ওকে করলাম। করার পর দেখুন আপনারা এই যে এই অংশটা একবারে ঠিক হয়ে গেছে। হ্যাঁ, এই অংশটা একবারে দেখুন পরিষ্কার হয়ে গেছে, এই যে এখানে। তো এটাই হয়েছে মেন বিষয়। এখন আবার আমরা এই যে আমরা যে কথাগুলো শুনেছি এগুলাই একটু রেকর্ড কিছু না। ওকে, আমরা বিষয়টা শুনলাম। এখন এটা হয়ে গেছে সেভ। এখন যদি আপনি আবার ঠিক করতে চান তাহলে জাস্ট এখানে এটার উপরে কন্ট্রোল চেপে আর দিবেন, তাহলে পুরোটাই আবার আপনার ভেরিফাই হয়ে যাবে। সেম পর্যায়ে কন্ট্রোল চেপে আর। এখন এটাকে আমরা সেভ করব। সেভ করার জন্য আমরা যাব হচ্ছে ফাইল থেকে যাব হচ্ছে এক্সপোর্টে যাওয়ার পর আমরা এখানে লক্ষ্য করবো যে এই যে অডিও, এক্সপোর্ট অডিও, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা লক্ষ্য করতে হবে এখান থেকে বিভিন্ন প্রকার আমরা এমপি3 বা কাস্টম করে নিতে পারি। তো এই ক্ষেত্রে মাইক্রোসফট WAV মাইক্রোসফট 32 APCM এটাই অনেক ভালো, এটাতে রাখার জন্য ভালো। কারণ আপনি যখন ফরম্যাট ফ্যাক্টরিতে এই ভিডিওটা যখন আবার অ্যাড দেবেন সেক্ষেত্রে এটার কোয়ালিটি একদম ঠিক থাকবে। কিন্তু আপনি যদি MP3 বা অন্য কোনো করে দেন তাহলে সেক্ষেত্রে এটার ভিডিও এটার অডিও অনেক কম্প্রেসড হয়ে যাবে। আর এটা করলে এটার কম্প্রেসড হয়। তো এটার আমি একটা নাম দিলাম। ওকে,
সেভ দিলাম। ওকে, তো এভাবেই ভয়েস রিডাকশনের মাধ্যমে আমরা এই অডাসিটির মাধ্যমে এগুলো সব ঠিক হয়ে যেতে পারে। ওকে।